I'm welcoming you again on a brand new episode of Sisters Looks Alike. And as usual, Snow is with me. Dun, dun, dun. Hey Snail. Oh. Lipstick dilo ke tumake? Oh my baby. To lipstick khaiso? Tumi khaiso? Okay, so Snow, ajke amar sathe chilo purota video jabo ebong he was just wondering what mama doing. I think tycoon actor fuck you chocolate to khe phelse. Okay, what you want to do? What you wanted to do? Okay, now go. So, I'm sure amake dekhe ajkeo bujhe jacche je ajker video ta ki niye hote jacche. Yes, you're right. It's a makeup video. So, finally ami amar third video of this rainbow series complete korchi officially. Oh my god, it's too much challenging ebong oh my god, it's too hard to find out what inspiration you wanted to do, so what new you wanted to bring on your channel. So it's a big challenge. So finally, this is the look. So my today's color is green. So jokhon finally amar bhagi green ashlo, so I was thinking je eta ke ashole ki innovation kora jay, ki notun ana jay. Again, I was thinking only about the smoky eye, and I am sure je smoky amra onekei korechi, modhe ta ashole notun notto bolar kichu nai. So I was just thinking to give a small pop up using glitter, and of course by using a pop color lipstick. So yeah, that is the combination. So normally rules hoche je jokhoni amra kono bold eye makeup kori amra tar sathe pop color lipstick or any kind of bold lipstick pori na, but I believe rules are made to be broken. So ami ajke khub shachhonder sathe ekta rules break korlam, ekta bold eye sathe ekta bold lipstick, or you can say pop color lipstick. I tried and I find the outcome is good, I believe. আর তাছাড়া আমি আসলে মেকআপে এত রুলস রেগুলেশন ফলো করি না। আই বিলিভ মেকআপ ইজ আ সর্ট অফ ফান, এবং যেটাই আমরা করছি উই নিড টু মেক শিওর যে এটা আমরা একটা কনফিডেন্সের সাথে করছি। সো ইফ ইউ আর নট কনফিডেন্ট অ্যাবাউট ইউর লুক, ফর শিওর ইউ উইল নট লুক গুড। সো দিস ইজ দ্য লুক টুডে। আই পার্সোনালি লাইক ইট, আই হোপ ইউ উইল লাইক ইট টু। প্লিজ ট্রাই দিস অ্যাট হোম অ্যান্ড ডু লেট মি নো হাউ ডিড ইউ ফাইন্ড দ্য ওভারঅল এক্সপিরিয়েন্স টু ডু দিস কাইন্ড অফ লুকস। I tried to show in my entire video all the step by step process that I follow, ebong amar kache mone hoy je kichu video ami personally pari je ami etake 2x mode diye dite. Makeup ashole amra oneki dekhi Instagram e korte, Facebook e korte, but we don't know how to do that one step by step. So it's very important je ekta look jokhon ami recreate korchi, so oita ashole korlo kibhabe. Of course ekta person je jane korte tar sathe ekta person je jane na ekdomi korte তার সাথে একটা হিউজ ডিফারেন্স। সো মেকআপ ভিডিওস গুলো এরকম হওয়া উচিত যেন এই যে গ্যাপটা আছে সেই গ্যাপটা যেন সামওয়্যার ফুলফিল হয়। আই এম শিওর শ্রুতি উইল কিল মি বিকজ শ্রুতি ইউজ 2x ইন সাম অফ হার ভিডিওস, অ্যান্ড আই অলওয়েজ হ্যাভ আ আর্গুমেন্ট উইথ হার ওয়াই ইউ আর পুটিং অন 2x, বিকজ আই এম নট পুটিং অন 2x অ্যান্ড আই ডোন্ট বিলিভ টু বি পুট দ্যাট ওয়ান ইন 2x। সো আই এম শিওর আই এম গোনা হ্যাভ আ হার্ড টাইম। So দেরি না করে আই থিঙ্ক উই শুড জাম্প টু দ্য মেইন ভিডিও। বিফোর দ্যাট আই ওয়ান্ট টু শেয়ার সাম অফ মাই এক্সপিরিয়েন্স ইউজিং সাম নিউ প্রোডাক্টস উইচ আই রিসেন্টলি বট অ্যান্ড আই ফাইন্ড দেম ভেরি গুড। সো দ্য নিউ প্রোডাক্ট দ্যাট আই ইউজ টুডে ইজ ফার্সালি ইউনিকর্ন এসেন্স। ওয়েল দিস ইজ ইয়াম ইয়াম, ইট ওয়ার্কস অ্যাজ আ প্রাইমার, ইট ওয়ার্কস ফর এসেনশন অয়েল। ওয়েল দিস ইজ আ ফ্যাব এসেন্স, আই স্টার্টেড টু লাভ ইট আ লট। এটা আসলে মেকআপের প্রাইমারের স্টেজটাতে দেওয়া হয়। এটা আসলে মেইনলি চিক এরিয়াটাতে যেখানে আমরা আসলে হাইলাইট করি বা আমাদের প্রবলেমেটিক জায়গা যেটাতে আসলে মেকআপ খুব বেশি কেকি হয়ে যায়, তো ওই পার্টিকুলার জায়গাটাতে এটা দিতে হয়। এবং এটা আমাদের স্কিনের সারফেসটাকে এত স্মুথ করে ফেলে, ইটস লাইক আ ক্লিয়ার ক্যানভাস, ইউ ক্যান ড্র এনিথিং অ্যাজ ইউ ওয়ান্ট। দিস ইজ আ ভেরি বিগ ইয়েস ফর মি, দো দিস ইজ নট আ রিভিউ ভিডিও, বাট আই থট বিকজ দিস কাইন্ড অফ প্রোডাক্টস ইউর রিসেন্টলি ওয়াচিং ইন মাই ভিডিও, সো আই প্রেফার টু জাস্ট শেয়ার উইচ ইজ বিট exceptional or something like that. Now coming on the price of this serum, well for me this is a bit expensive serum. I think this is 10 ml and it cost me close to I think 2800 taka. So this is the second product and this is W7HT foundation, and I tried this in my makeup today and I love it. I can't say how much I love it. Recently I bought Milani, I bought W7, and both of them are just wow for me. And in terms of price, well these both are very inexpensive. I think this cost me around 950, and with some like credit card discount it took close to 700 for me. And the Milani one cost for me I guess
900, though its actual price is 1200. Again, because of my credit card facilities, I got, I think, 20% discount or something like that. So for the girls who are highly in budget, I think this is a very highly recommended foundation, and you're going to love it. So now you can jump to the main video. Let's get started with lots of love and positivity. So for the makeup, first I will focus on prepping my skin. I will use my regular face mist, that is Body Shop Vitamin C face mist, and then I will use a moisturizer. Today as a moisturizer I'm using Garnier Ultra Lift moisturizer. Well, I'm using this moisturizer for last I think 4 to 5 months, and this is very good. It's very hydrating. It keep your skin hydrated for a long time. It's have a proper creaminess which required for your face. It's not that sticky, and it's very good. And then I will apply some lip balm on my lips in order to make sure that my lips are hydrated too. So time to use a primer. আজকে আমি কোনো প্রাইমার ইউজ করব না, এর বদলে আমি যেটা করব, আমি আজকে দুইটা এসেন্স ইউজ করব, এসেন্স সিরাম বলে এটা ফরসালির। ইনস্টাগ্রামে অবশ্যই অনেকেই রেখেছে যে ফরসালির প্রোডাক্টগুলো সবগুলো ব্লগার এগুলো নিয়ে কাজ করছে, সো আই থট যে আমি এটা কিনে দেখি এটা আসলে কীরকম। সো ইউনিকর্ন অ্যাসেন্স যেটা, সেটা আসলে আমাদের স্কিনটাকে খুব বেশি গ্লোই করে ফেলে, এবং এটা মেকআপের আগে দিলে যেটা হয় মেকআপটা একটু কেকি হয় না, এবং স্কিনে খুব সুন্দর একটা ফিনিশ আসে, এটা প্রচুর গ্লো দেয়, এটা অনেকটা হাইলাইটিংয়ের মতোও কাজ করে। সো এটা স্কিন অনেক স্মুথ একটা ফিনিশ আনে, আর স্কিন টিউর ব্লার যেটা, সেটা হচ্ছে স্কিনের যে ওপেন পোর্সগুলো সেটা খুব সুন্দরভাবে এটা নিউট্রালাইজ করে ফেলে। কেউ এটা ভেবে কনফিউজ হয় না যে এটা সিলিকন বেস, মোটেও না, এটা মোটেও সিলিকন বেস না, বাট এটা যেটা করে আমাদের অয়েলি যে পার্টগুলো বা টি জোনের যে পার্টগুলো যেখানে প্রচুর অয়েল চলে আসে, এই জায়গাগুলোকে খুব ম্যাট করে ফেলে। সো যার জন্য আমরা যখন ফাউন্ডেশন অ্যাপ্লাই করি খুব ইজিলি এটাকে স্টিক করে এবং স্কিনটাকে হাইড্রেটেড রাখে। সো ইটস আ মাল্টিপারপাস। সো তোমরা অনেকে হয়তো বা জানো যে যাদের আসলে মেকআপ কেকি হওয়ার প্রবলেম থাকে, যেমন এটা আমারও মাঝে মাঝে হয়, সো আমি একটা স্পেশাল ফরম্যাট ফলো করি, সো তোমরা চাইলে এটা করতে পারো। সো ফার্স্ট স্টেপটা হলো ইউ হ্যাভ টু স্টার্ট অ্যাপ্লাইং দ্য কনসিলার ইন আ ভেরি টাইনি অ্যামাউন্ট। আমি আসলে খুবই অল্প নিয়েছি, এক কোট, বাট এটা আসলে ব্লেন্ড হওয়ার পর যেটা দেখা যাচ্ছে আউটকামটা হচ্ছে পুরো ফেসটাই আসলে ছড়িয়ে গেছে। সো এই স্টেজের মধ্যে আমি এই পুরো কনসিলারটাকে আমি সেট করে নিব একটা ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে। সো আমি আজকে মিলানির প্রোডাক্টগুলো ইউজ করেছি, এর ডিটেলসগুলো তোমরা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছ। সো এইভাবে যেটা করলাম, আমার স্কিনের যে কনসিলারটা ছিল এবং কনসিলার থেকেও যে ক্রিমিনেসটা বা অয়েলটা ছিল সেটা ফুললি সেট হয়ে গেল। সো এই পর্যায়ে আমার ফেসটাকে আমার 10 মিনিটস রেস্ট দিতে হবে। এরপর যেটা করবো, আমি একটা সেটিং স্প্রে দিয়ে পুরো ফেসটা সেট করে নেব, তারপর আমি 5টা মিনিট ওয়েট করব, তারপর গিয়ে আমি আমার ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করব। এই প্রসেসটা ফলো করলে আসলে কখনোই মেকআপ কেকি করে না। ওয়েল, আমি এটা অনেক টেকনিক দেখে, অনেক ব্লগারের টেকনিক ফলো করে ফাইনালি আমার কাছে মনে হয়েছে এটা খুবই ইফেক্টিভ একটা টেকনিক। সো তোমরা এটা অ্যাপ্লাই করে দেখতে পারো। সো আজকে আমি ফাউন্ডেশনের জন্য ইউজ করেছি W7-এর HD ফাউন্ডেশন, আমার শেড ছিল আর্লি ট্যান। ওয়েল, ইটস এ ভেরি গুড ফাউন্ডেশন, তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। এটা খুবই ভালো, এটা কভারেজ হচ্ছে মিডিয়াম থেকে হাই। সো আমি একটা কোট দিয়েছি এবং ইউ ক্যান সি দ্য আউটকাম। সো নাও আই উইল মুভ টু মাই অ্যাকচুয়াল কনসিলিং পার্ট, যেটা আসলে মেকআপের ফাইনাল টাচই দেখা যাবে। সো এতক্ষণ পর্যন্ত আমি যেটা করেছি, যেটা হচ্ছে মেকআপের কেকিনেসটা দূর করার জন্য আমি কনসিলার একবার ইউজ করেছি, আর এটা হচ্ছে আমার ফাইনাল টাচের মধ্যে বা আমার ফাইনাল আউটকামের মধ্যে এই কনসিলারটাই ভিজিবল থাকবে। সো কনসিলার সেটিংটা বা ফাউন্ডেশন সেটিং ভেরি ইম্পর্ট্যান্ট, তোমরা এই জিনিসটাকে স্মার্চ করে দিবে না, তোমরা চেষ্টা করবে এটাকে খুব আস্তে আস্তে প্রেস করে করে বসানোর জন্য, একটু সময় নিয়ে করবে। সো অন দ্যাট নোট, আসলে এটা খুবই ভালো একটা গ্লো দিবে, এটার ইফেক্টটা খুব সুন্দর আসবে। এই পর্যায়টাতে প্লিজ তাড়াহুড়া করো না। সো আমার মেকআপ সেট করা শেষ, এখন যেটা আমি করবো, আমার সেম মিলানি ট্রান্সলুসেন্ট পাউডারটা দিয়ে আমি আমার আন্ডার আইটা, আমার টি জোনটা খুব ভালো করে সেট করে নিব, এবং আমার জলাইনটাও আমি এটা দিয়ে সেট করে নিব। সো মূলত আমি আসলে আজকে আর কোনো প্রেস পাউডার ইউজ করছি না, সেই পাউডারটা দিয়ে আমি আমার পুরো মেকআপটা আসলে ফিনিশ করব। সো পাউডার প্রেস করার ব্যাপারটা তো তোমরা কিন্তু খেয়াল করছো যে আমি এটাকে স্মার্চ করছি না, খুব আস্তে আস্তে আমি এটাকে প্রেস করছি যেন আমার কনসিলারগুলো খুব সুন্দর করে সেট হয়ে যায়।
এবং লাস্টে যেটা আমি করব সেম পাউডারটা দিয়ে আমার পুরো ফেসটাতে আমি জাস্ট একবার আমি জাস্ট সুন্দর করে সোয়াপ করে যাব, যেন আমার যে ফাউন্ডেশনটাও আছে সেটাও যেন প্রপারলি সেট হয়ে যায়। সো ইটস ভেরি ইজি, একটু সময় লাগে বাট এটা করা খুবই ইজি এবং আউটকাম তো খুবই ভালো। তার উপর আমি যে ফার্সালির অ্যাসেন্সগুলো ইউজ করেছি এটারও ইফেক্ট খুবই ভালো। সো নাও আমি এখন আই মেকআপে মুভ করব। আমি আজকে বিউটি গ্লেন্সের এই প্যালেটটা ইউজ করছি, এটার নাম হচ্ছে কালার বোর্ড। আমি আমার এক আই প্রথমে করেছি এবং আরেকটা রেখেছি এক্সপেরিমেন্টের জন্য, যেন তোমরা ইজিলি দেখতে পারো যে আসলে আমি পুরো আই মেকআপটা কীভাবে করেছি। সো শেড প্যানেলের মাঝখানে আমি একটাতে ডট দিয়ে রেখেছি, যেন তোমরা বুঝতে পারো এক্স্যাক্টলি কোন শেডটা আমি পিক করছি এবং কোনটা দিয়ে আমি আসলে আমার পুরো আইটাকে আর্ট করছি। সো প্রথমে আমি ট্রানজিশন কালার হিসেবে একটা ফরেস্ট গ্রিন কালারকে পুরো চোখে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর আমি এই মেনশন করা গ্রিন কালারটা, যেটা একটু ডার্কার ভার্সনে, এটা দিয়ে আমার ক্রিজটা কেটে নিয়েছি। সো এই ক্রিজটা কাটার পরে এখন আমি যেটা করলাম, উপরের রো থেকে আমি একটা ইয়োলিশ গ্রিন শেড নিলাম এবং এটা দিয়ে আমি আমার শেডটাকে আরেকটু আপওয়ার্ডস আঁকার চেষ্টা করছি। এবং তারপর আমি যেটা করব, এর মধ্যে একটা ইয়েলো শেড ইউজ করব। সেম আমি নিচে মেনশন করে দিয়েছি কোন শেডটা ইউজ করছি। ওয়েল, ইয়েলো শেডটা এখানে আসলে গেম চেঞ্জার। তোমরা দেখতে পাচ্ছ আমি অনেকগুলো ডার্ক গ্রিন ইউজ করেছি, বাট দেখো এই ইয়েলোটা দেওয়ার সাথে সাথে যত ডার্ক শেডগুলো আছে খুব ইজিলি এগুলো মাইল্ড হয়ে গেছে এবং ইয়েলো এখানে আসলে গেম চেঞ্জার হিসেবেই কাজ করছে। সো খুব আমি খুব সফট হাতে আমি সেটাকে ব্লেন্ড করে নিচ্ছি এবং কোনো হাশ লাইন নাই ডার্ক কালারগুলোর। এখন আমি যেটা করব, আমি মাঝখানে একটা ক্রিজ কেটে নিব। এটা এর জন্য যেন আমার যে গ্লিটারটা অ্যাপ্লাই করার পর গ্লিটারটা যেন খুব সুন্দরভাবে ভিজিবল হয় এবং এটার ইফেক্টটা যেন খুব ভালোভাবে বোঝা যায়। সো আমি হাফ মুন শেপে আমার ক্রিজটা কেটে নিলাম এবং এখন যেটা করবো, আমার ইনার কর্নারটাকে আমি সবচেয়ে যে ডার্ক গ্রিন কালারটা ইউজ করেছি সেটা দিয়ে আমি ইনার কর্নারটা একটু ফিল করে নিব। টেকনিকটা খুবই ইজি, তোমাদের জাস্ট ট্রাই করতে হবে। এখন আমি যেটা করছি, মেনশন করা এই গ্লিটারটা, এটাই আমি আস্তে আস্তে আমার আইলিডটার মধ্যে অ্যাপ্লাই করছি। এটাকে একটু কষ্ট করে বসাতে হবে, এটা বসে যাবে বাট একটু ধৈর্য সহকারে করতে হবে, বাট এটার ইফেক্টটা খুবই ভালো। সো আগেইন আমি আমার আউটার কর্নারটাকে সেম ডার্ক সবুজ কালারটা দিয়ে আমি আরেকবার ডিফাইন করে নিচ্ছি এবং এনশিওর করছি যে কোনো হাশ লাইন যেন না থাকে, বিকজ ব্লেন্ডিংই সব, বাট কোনোটা ওভার ব্লেন্ড করা যাবে না, যেন একটার কালার আরেকটার মধ্যে চলে না আসে। উই নিড টু মেক শিওর যে কোনো হাশ লাইন যেন না থাকে। এরপর আমি একটা হাইলাইটার দিয়ে, সিলভার কালার হাইলাইটার দিয়ে আমি আমার ব্রাউ বোনটাকে আর্ট করে নিচ্ছি, জাস্ট টু মেক শিওর যে আমার আই শ্যাডোটা যেন খুব ফোকাস হয়। সো আমি আবারও আমার লোয়ার ল্যাশটাতে সেম গ্রিন কালারটা, সবচেয়ে যে ডার্কার গ্রিনটা ছিল সেটা দিয়ে আমার পুরো লোয়ার ল্যাশটা ফিল করে নিচ্ছি। সো ওয়েল, এটা করে মোটামুটি আমার আই লুকটা কমপ্লিট হয়ে গেছে। সো এখন আমি আইলাইনার করবো। সো আইলাইনারের জন্য আমি আজকে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের H2O আইলাইনারটা ইউজ করছি। ওয়েল, এটাও খুবই ভালো, এটার যে ব্রাশটা আছে এটা খুবই ডিফাইন, খুব সুন্দর করে ডিফাইনভাবে আমরা আইলাইনারটা করতে পারি। আই লুকটা কমপ্লিট করার জন্য আমি ইয়েলো শেডটা আমার লোয়ার ল্যাশে একটু ভালো করে অ্যাপ্লাই করে দিব, তাতে যেটা হবে আমার লোয়ার ল্যাশে একটা ইয়েলো একটা আভা দেখা যাবে, পুরো আই লুকটা কমপ্লিট হবে। পুরো ফেসে যে এক্সেস পাউডারগুলো আছে সেগুলো ডাস্ট অফ করে দিলাম এবং আমি মাস্কারা ইউজ করছি। মাস্কারা ইউজের জন্য আমি আজকে ম্যাকের মাস্কারা ইউজ করছি। ওয়েল, আমি আজকে কোনো এক্সট্রা ফলস ল্যাশ ইউজ করবো না, সো যার জন্যই আমি ম্যাকের মাস্কারাটা নিয়েছি। সো নাও আমি আমার ফেসটাকে এখন কন্ট্রোল এবং ব্রনজিং করে নিব এবং এই জন্য আমি বেনিফিটসের হোলা ব্রনজারটা নিচ্ছি। ওয়েল, এটাও খুবই ভালো একটা কালার, খুবই ভালো একটা ব্রনজার, এটার খুব সুন্দর একটা কম্বিনেশন আছে ওয়ার্ম এবং কুল টোনের, যেটা আমাদের সাউথ এশিয়ান ফেসে তো খুবই ভালো মানিয়ে যায়। ওয়েল, এটা আমার রিসেন্ট ফেভারিট এবং এটা থাকলে আসলে আমার মনে হয় না যে এক্সট্রা করে আর কন্ট্রোলিং করা দরকার হয়। এই ব্রনজারটা দিয়ে খুব সুন্দর করে, অবশ্যই একটু ভালো করে বুঝে বুঝে দিতে হয়, ওভার অ্যাপ্লাই করা যায় না। এই ব্রনজারটা সবচেয়ে ভালো পার্ট যে এটা একটু ওভার শেপ করলে কন্ট্রোল শেপ দেওয়া যায় এবং এটাকে যদি একটু লাইটলি পুরো ফেস অ্যাপ্লাই করা হয় তাহলে পুরো ফেসে একটা ট্যান এবং একটা ব্রনজি ইফেক্ট চলে আসে। সো ইটস আ ভেরি গুড ওয়ান। সো এখন আমি অ্যাপ্লাই করবো আমার হাইলাইটার। আমি ব্লাশের আগে হাইলাইটার ইউজ করছি বিকজ আমি আমার হাইলাইটিং ইফেক্ট একটু কম দেখাতে চাচ্ছি, ব্লাশটা বেশি দেখাতে চাচ্ছি এবং ব্লাশটা আসলে আমি খুবই লাইট কালার ইউজ করবো আজকে। সো আমি সেম আমার অডবো প্যালেটের যে পিঙ্ক ব্লাশটা সেটা ইউজ করছি।
এটা আমার টি জোনটাতে, আমার ফেসের যত উঁচু জায়গাগুলো আছে সবগুলোতে আমি ভালো করে হাইলাইট করে দিলাম। এবং আমি এখন ইউজ করবো ম্যাকের একটা ব্লাশ, এই ব্লাশটা একটু পিঙ্কি শেডের, সো আই থিঙ্ক ব্লাশ আমার খুব ডার্ক করার দরকার নেই, এটা পিঙ্ক শেডটি আসলে ভালো যাচ্ছে। দেন আমি ইউজ করবো আমার কাজল, সো অ্যাজ ইউজুয়াল আমি আমার ম্যাক কাজল ইউজ করছি। ম্যাক কাজলটা আসলে দেওয়ার পর আমার কাছে মনে হলো যে আমার একটু স্মার্চ করে দিলে ভালো লাগবে, স্পেশালি আন্ডার আইটা, সো আমি জাস্ট সেম কাজলটাকে হালকা করে একটু একটু স্মার্চ করে দিচ্ছি, যেন চোখের নিচটাতে যেন একটু স্মোকি ইফেক্ট আসে। দেন আমি লিপস্টিক ইউজ করছি আজকে, হোয়াইট হাউসের লিপস্টিক, এটা শেড নাম্বার 18, এবং এই কালারটা একটু ব্রিক রেড। সো রেড কম্বিনেশনটা গ্রিনের সাথে আমার কাছে মনে হচ্ছিলো ওকে ওকে, বাট আই জাস্ট ওয়ান্টেড টু গিভ সাম পপ আপ। সো সেই জন্য আমি যেটা করেছি, আমি কালার পপের একটা লিপি স্টিক নিয়েছি, এবং এই কালারটা খুবই ম্যাজেন্টা এবং যেটা বলে হাওয়াই মিঠাই কালার, এক্স্যাক্টলি এই কালারটা। তো এই কালারটা দেওয়ার পর আমি আমার শেডটা পেয়েছি, বাট আমার কাছে মনে হলো এটা একটু বেশি অয়েলি লাগছে। সো আমি যেটা করলাম, আমি একটু টিস্যু দিয়ে এটাকে, এটার যে ক্রিম ভাবটা সেটা একটু সোপ করে নিলাম। এরপর আমি আমার এই পিঙ্ক কালারটা আমি আরেকবার রিঅ্যাপ্লাই করলাম। ওয়েল, লিপস্টিকের সাথে সাথে আমার মেকআপ ফিনিশ। ওয়েল, দ্যাটস মাই ফাইনাল লুক, আই হোপ ইউ লাইক ইট। টান্টারা। সবাইকে যারা পুরো সময়টা নিয়ে পুরো ভিডিওটি দেখেছে, এবং আই এম শিওর তোমরা সবাই এগ্রি করবে যে আমি খুব ইজি প্রসেসে এটাকে প্রেজেন্ট করার চেষ্টা করেছি, যেন ইজিলি আমরা এটা বাসায় করতে পারি। অ্যাজ ইউ অল নো, দিস আ ভেরি নিউ চ্যানেল অ্যান্ড উই বোথ সিস্টার্স আর ট্রাইং টু বি ভেরি ক্রিয়েটিভ উইথ আওয়ার মেকআপ। প্লিজ সাপোর্ট আওয়ার চ্যানেল, হ্যাভ ইউর আইজ অন আওয়ার চ্যানেল অলওয়েজ, গিভ আ লট অফ লাইকস, লট অফ শেয়ার্স, লট অফ সাবস্ক্রিপশন প্লিজ, অ্যান্ড আই উইল বি সিইং ইউ নেক্সট উইক। টিল দেন টেক কেয়ার, স্টে অ্যাট home, be clean, do a lot of care of yourself, and ta-da!